এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। ইটস মিমি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজ চলে এসেছি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে। আমার 7th মান্থ বেবি শাওয়ারে আমি কি কি গিফটস পেয়েছিলাম সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভাবছো যে বসে আছি কিন্তু পাশে গিফটস কোথায়? তো গিফটস এখন আমার কাছে নেই। আমার সেদিনের কিছু কিছু ভিডিও ক্লিপ আমি তুলে রেখেছিলাম, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখেছো বেবি শাওয়ারের ভিডিওতে যে আমার প্রচণ্ডই শরীরটা খারাপ ছিল, বেশ কয়েকদিন ধরে গলা বসে গেছিলো, আমার প্রচণ্ড কাশি হচ্ছিল, আমি কথা বলতে পারছিলাম না। একটা ভিডিও করতে গেলেও আমাকে 2-3বার পজ করে করে ভিডিওটা করতে হচ্ছিল, কেন প্রচণ্ড কাশি চলে আসছিলো। তারপর তো ডক্টর দেখানোর পর ডক্টর আমাকে পুরোপুরি কথা বলতেই মানা করে দিয়েছিল। বেশ কয়েকদিনই আমাকে ওই কাশিতে ভুগিয়েছে। তো সেজন্য আমি ভিডিওটা সেভাবে করতে পারিনি, কারণ আমাকে ভিডিও করতে গেলে গলার আওয়াজ বের করে কথা বলতে হবে জোরে জোরে। তো সেটা আমার পক্ষে করা সেই মুহূর্তে সম্ভব ছিল না। তো যাই হোক, ছোটো ছোটো ক্লিপ আমি তুলে রেখেছি, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর গিফটসগুলো এই মুহূর্তে মনে নেই আর কে কোনটা দিয়েছে। তো যেগুলো যেগুলো মনে থাকবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব যে কে কোনটা গিফটস দিয়েছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। এই যে আমার 7 মান্থ বেবি শাওয়ারে এত এত গিফট সব বেডের ওপরে এইভাবে নামানো আছে। আমরা একদিন পর সব গিফট ওপেন করতে বসেছিলাম। সো এই যে আমার 7 মান্থ বেবি শাওয়ারের প্রথম গিফটস দিয়েছে, এটা সুদীপের মাসিমণি, একটা খুব সুন্দর সাদাতে লালেতে গরদ। আমাকে এটা 9 মান্থের বেবি শাওয়ারে পড়তে তোমরা দেখবে। তার সাথে একটা সালোয়ার, মিষ্টি, ফল, চানাচুর, এগুলো তো আছেই। সেকেন্ড দেখাই এটা একটা খুব সুন্দর স্টোল, যেটা দিয়েছে সুদীপের একটা ফ্রেন্ডের মা। তো কাকিমা এটা দিয়েছে, খুব সুন্দর রয়্যাল ব্লু আর সিলভারের ওপর এই নেটের শাড়িটা দিয়েছে আমার পিসিমণি। তারপর আসি একটা সিল্ক শাড়ি, এটা তুতে কালারের এই সুন্দর সিল্কটা দিয়েছে সুদীপের পিসিমণি। তো ভীষণ সুন্দর কিন্তু কালারটা। তারপর আসি একটা লং পিঙ্ক কালারের কোট, যেটা আমার ভীষণ ভীষণ পছন্দের, আমার মাসিমণি দিয়েছে। এটা আমার খুব প্রয়োজন ছিল। আর দেখতে পাচ্ছি এবার ইয়েলো আর রেডের ওপর এত ব্রাইট একটা শাড়ি, এটা দিয়েছে আমার শাশুড়ি মার মামার বাড়ি থেকে। তো এবার সব শাড়ি তোমরা দেখতে থাকো আর বলো কিন্তু কোনটা বেশি ভালো লেগেছে তোমাদের। এরপর আসি খুব সুন্দর একটা হলুদের সবুজের ছাপা শাড়ি, এটা কে দিয়েছে আমার মনে নেই। সাদে বেশিরভাগই শাড়ি আর আলতা সিঁদুরই পরে, প্রচুর প্রচুর আলতা সিঁদুর পেয়েছে। এই অরেঞ্জ কালারের ছাপাটাও বেশ সুন্দর দেখতে। আর এরপর একটা হ্যান্ডলুমের শাড়ি, বেশ শ্যাওলা শ্যাওলা কালারের ওপর, এটা সম্ভবত মায়ের কোনো ফ্রেন্ড দিয়েছে। এই শাড়িগুলো আমার ভীষণ কাজে লাগবে, টুকটাক কোথাও যেতে আসতে ভীষণ আরামদায়ক। এরপর একটা খুব সুন্দর পিঙ্ক কালার, আর এই কালারটা কি কালার আমি জানি না, ক্যামেরায় হয়তো রেড লাগছে, বাট এটা পিঙ্ক কালারের একটা হ্যান্ডলুম। এরপর তোমাদের দেখায় খুব সুন্দর একটা তসরের সালোয়ার পিস, আর রেড আর গ্রিনের ওপর এই কাকিনাড়া শাড়িটা কিন্তু আমি পূজার কাছ থেকে চেয়ে নিয়েছি, মানে আমার ননদিনী। আর পূজার মা পপিমানিও আমাকে রেড কালারের একটা ঢাকাই জামদানি দিয়েছে, যেটা এই ভিডিওর মধ্যে নেই। পপি মাসি আগে পাঠিয়ে দিয়েছিল শাড়িটা। এত সুন্দর গিফট প্যাকিং করে যে গিফটটা দিয়েছে সেটা হচ্ছে আমার ননদ। আমার ভিডিওতে যে ছোট বাচ্চাটাকে তোমরা সবসময় দেখতে পাও, রাহি, তো ওর মাই আমাকে দিয়েছে।
এর মধ্যে আছে একটা খুব সুন্দর কুর্তি আর প্রচুর চকলেট। যা যা শাড়ি জামা কাপড়ে গিফট সেগুলো তো দেখানো হয়ে গেল। এবার পেয়েছি কিছু কাঁসার বাটি, জানি না আমি এগুলো নিয়ে কি করব। তো শোনো আমার শাশুড়ি মা কি বলছে। যদি মেয়ে হয় জামাইকে দিবি, আর যদি জল খেতে, আর যদি ছেলে হয় তো বউকে দিস এক বুটুকু দুধ খেতে। এখন আর তাছাড়া হাতে কিছু ক্যাশ পেয়েছি। আর আমার আর এক ননদ এসছিল স্বাদের সময়, সে আসতে পারেনি, স্বাদের আগে এসছিল। তো মেঘা আমাকে শাড়ি দিয়ে গেছে, তো সেই শাড়িটাও ভিডিওর মধ্যে নেই। ব্যাস এই ছিল আমার গিফটস বেবি শাওয়ারে। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। তো চলো আজকের মতো বাই বাই।